ভাইয়া একটা মাজা দাও তো। এই না ছুটো তোর একটা মাজা। আরে ভাই কি ছিল এটা, একদম খারাপ লাগছে। আরে ছোট, তুই তো পুরোটাই শেষ করে দিয়েছিস। আরে ভাই সত্যি বলছি ওটা খারাপ ছিল। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমার বোনকে একটা দাও, ও খেয়ে বলছে। এই নে ছুটকি, তুই খেয়ে বল। ভাই এটাও একদম খারাপ লাগছে। আরে এটাও তো তুই খেয়ে শেষ করে ফেলেছিস। দাঁড়া তোরা দুজন এখানে, আমি তোদেরকে চেক করে বলছি। নে এবার খেয়ে বল। আরে হ্যাঁ ভাইয়া, এবার দিয়েছো ভালোটা। আবে শালা 10 টাকা দিয়ে 3টা মাজা খেয়ে গেল। আরে বোন, কেমন চুনা লাগিয়ে দিলাম আঙ্কেলকে।